ভাই কত সুন্দর সুন্দর বক বাচ্চা রে ভাই, কামড়াইস না ভাই, কামড়াইস না। আরে বাবা, বাবা এটা তো অনেক ডেঞ্জার ভাই, যে যে বড় বড় ঠুট, কামড় দিলে অর্ধেক মাংস নিয়ে নিবে এত ছোটো বাচ্চার। ভাই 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 কামড়াইস না। ও ভাই কামড়াইস, এই যে বাক্সের মধ্যে নিয়ে এটাকে দিয়ে দিব, আর রাখবো না এই বুকের বাচ্চাগুলোকে। ভাই কামড়াইস না ভাই, যে ছোটো ছোটো একবারে শক্তিও নাই, মাংসও নাই, খালি বাচ্চা হইতে আর।